আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা পড়ছি। একই মানুষ, একই রক্ত মাংস গঠিত দেহ, একই সভ্যতা, একই সংস্কৃতি, একই চালচলন, ধর্মকর্ম, খাওয়া পড়ায় আমরা নিজ নিজ সিদ্ধান্তে অটুট। একই রকম বাঁচার স্বপ্নগুলো, জীবিকা নির্বাহের পন্থাও নয় ভিন্ন। আমরা ভিন্ন নই মাতৃভাষাতেও। ওই সুদূরের স্বপ্নে, ওই দিগন্তের কিনারে, ওই আকাশে বাতাসে উড়ে যাওয়া পাখির ঝাঁক তথা ভালো লাগা মন্দ লাগাগুলো একই রকম আমাদের। একই গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্তের প্রবাহিত প্রকৃতিতে আমরা লালিত পালিত। একই প্রকৃতির ফুল ফল, নদীর জল আমাদের বেড়ে ওঠার মাধ্যম। এত মিল, তবুও যে ফারাক শুধু ওই সীমান্ত বেড়ি। কত আপন বন্ধন হয়েছে ছিন্ন, কত আপনজন হয়েছে দূরে। কেউ ফেলে রেখে এসেছে তার শৈশব কৈশোরের দিনগুলো ওই তার কাটার ওপারে। কত স্মৃতি, কত মায়াবী বন্ধন লেপটে গেছে তার কাটার ফাঁকে ফাঁকে। প্রতি বছর মিলন মেলায় চোখ ধাঁধানো সেই সীমান্তের এপারে ওপারে হাজার হাজার মানুষের দুরন্ত চিন্তিত চাহনি। আপনজনকে এক পলক দেখার থাকে দুরন্ত স্পৃহা। দাঁড়িয়ে থাকে তার কাটার এপারে ওপারে, যেন মনে হয় মাঝে দূরত্ব নেই তাদের। একই আত্মার বন্ধনে তারাই কাঁদত। কত ভালোবাসা, কত হাসি কান্না এই মিলন মেলায় সাক্ষী থাকে। মায়াবী বেদনার সাগর যেন তল পার করে ঢেউ আশ্রে পড়ে কুলে, আর্তনাদ করে মানবতার বন্ধন। ঢেউয়ের মতো এক বুক বেদনা নিয়ে ফিরে যেতে হয় সাগরে। শুধু সাক্ষী থাকে এই সীমান্ত, সীমান্ত, এই সীমান্ত বেরি।